এটি হলো Ksz6 টুজলার কাটিং মেশিনের কাট। দেখেন এখানে তিনটি কাট অবস্থিত। একটি হলো K111, K112, K113। আজকে আমরা K111 কাটটিতে কাজ করব। K111 কাটটিতে আমাদের সমস্যা হয়েছে, আমরা সেই কাটটিতে কাজ করব। তাহলে আপনারা ভিডিওটি দেখতে থাকেন মনোযোগ সহকারে, তাহলে বুঝতে পারবেন আমরা কি কাজ করি। আসসালামু আলাইকুম। ইলেকট্রিক্যাল রিভিউ বাংলা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে উষ্ণ শুভেচ্ছা ও ভালোবাসা জানাচ্ছি। আজকে আপনাদের মাঝে যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি, ভিডিওটি খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও। এই ভিডিওটি হলো টুজলার কাটিং মেশিনের Ksz6 কাটের ভিডিও। তো আজকে আমরা সেই কাটের একটি ভিডিও করতেছি। আপনারা অনেকেই যারা টুজলার মেশিনে কাজ করছেন, কাটিং মেশিনে, তারা হয়তোবা অবগত আছেন যে কাঠটির তিনটি পার্ট থাকে। আমরা K111 K111 কাঠের কাজ করতেছি। আমাদের K111 কাঠের সমস্যা হয়েছে। তো আমাদের ফল্ট লিকারিন মোটরের স্পিড ভেরিফিকেশন করতেছে, স্পিড আপ ডাউন করতেছে। সেই প্রেক্ষিতে আজকে আমরা এই ভিডিওটি করতেছি। দেখেন আমরা এখান থেকে কাজ করতেছি। আমরা এখানে আমাদের কাপলারের সমস্যা হয়েছে, আমরা কাপলারে কাজ করতেছি। দেখেন আমাদের এই যে কাপলারের সমস্যা হয়েছে, এখান থেকে আমরা দুইটি কাপলার খুলেছি। তো স্পিড ভেরিফিকেশনে যারা ডায়াগ্রাম বুঝেন, ডায়াগ্রাম বুঝে এটি কাজ করতে হবে। সব সাইডে থেকে এটা কাজ করা যাবে না, এটি ডায়াগ্রাম বুঝে কাজ করতে হবে। যাই হোক, আমরা এই যে কাজ করতেছি। দেখেন এখানে আমাদের আরও কাঠ আছে। এই যে দেখেন, এটা হলো K112 কাঠ। দেখেন এই যে নিচে আরেকটি কাঠ আছে K113 এই কাঠ। দেখেন এই তিনটার সমন্বয় হয়ে একটি কাঠ তৈরি হয়েছে। সেই কাঠটিতে আমরা কাজ করতেছি আজকে। দেখেন আমরা কাপলা লাগাচ্ছি, কাপলারগুলো চেঞ্জ করতেছি। এটি হলো K111 কাঠ। এই কাঠটিতে আমাদের সমস্যা হয়েছে। তিনটি কাঠের সমন্বয়ে এটাই পিএলসিটি তৈরি হয়েছে। তিনটি কাঠের সমন্বয়ে K111, K112, K113। যাই হোক, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখেন। আমি তো ফল্টের কথা আগেই বলেছি আপনাদেরকে। আমরা এখন এই কাঠটি মেশিনে লাগিয়ে চেক দিব যে আমাদের ঠিক আছে কিনা, ওই ফল্ট ঠিক আছে কিনা, স্পিড ভেরিফিকেশন করে স্পিডটি ঠিক আছে কিনা। আমাদের কাজ শেষের দিকে। ইলেকট্রিক্যাল রিভিউ বাংলা চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আমার এই চ্যানেলের মাধ্যমে আপনারা ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স এবং অল টেকনিক্যাল সাইটের ভিডিও দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।